কুয়াশায় ঢাকা সবুজ এক রাজ্য। পাহাড়, নদী আর অগণিত গাছপালায় ঘেরা সেই রাজ্যের মাঝখানে দাঁড়িয়ে আছে সোনালী রাজপ্রাসাদ। রাজপ্রাসাদের উঁচু বারান্দায় দাঁড়িয়ে রাজা বিক্রমাদিত্য গভীর দৃষ্টিতে তার রাজ্য দেখছেন। বাতাসে রাজ্যের পতাকা উড়ছে, আর সকালের নরম আলো যেন পুরো রাজ্যকে সোনালী রঙে ভরিয়ে দিয়েছে। রাজা ভাবছেন, এই বিশাল রাজ্য, এই অসংখ্য মানুষ, তাদের সুখ দুঃখের দায়িত্ব তো তারই। রাজপ্রাসাদের বড় দরবার হলো আজ খুবই জমজমাট। সোনালী সিংহাসনে বসে আছেন রাজা বিক্রমাদিত্য। চারপাশে সারি সারি সৈন্য, মন্ত্রী এবং রাজকর্মচারীরা দাঁড়িয়ে আছে। রাজকীয় আলোয় ঝলমল করছে পুরো দরবার। সবাইকে দূরের পাহাড়ি জঙ্গলের সরু পথে ধীরে ধীরে হাঁটছেন এক বৃদ্ধ সাধু। তার সাদা লম্বা দাড়ি, গেরুয়া কাপড়, হাতে একটি লাঠি। চারপাশে পাখিদের ডাক আর গাছের পাতার মৃদু শব্দ। তার মুখে এক অদ্ভুত শান্তি, যেন পৃথিবীর কোনো লোভ বা আকর্ষণ তাকে ছুঁতে পারে না। কিছুক্ষণ পরে রাজ্যের দুইজন সৈন্য সেই সাধুকে রাজপ্রাসাদের বড় দরজা দিয়ে ভেতরে নিয়ে আসে। বিশাল প্রাসাদের সামনে দাঁড়িয়ে সাধুটি একবার চারপাশে তাকান, তারপর ধীরে ধীরে দরবারের দিকে এগিয়ে যান। দরবারে তখন সবাই বিস্ময় তাকিয়ে আছে। রাজা বিক্রমাদিত্য সিংহাসনে বসে আছেন আর সামনে শান্তভাবে দাঁড়িয়ে আছেন সেই সাধু। রাজা কোমল কণ্ঠে প্রশ্ন করেন, মহাশয়, আপনি কে, কোথা থেকে এসেছেন, আর আমার দরবারে আসার উদ্দেশ্য কি? সাধু হালকা হাসেন, তার চোখে গভীর জ্ঞান আর শান্তির ছাপ। তিনি ধীরে বলেন, রাজা, আমি একজন পথিক। পৃথিবীর পথে পথে ঘুরি, মানুষ আর জীবনের সত্যকে খুঁজে বেড়াই। রাজা কিছুক্ষণ ভাবেন, তারপর হাতের ইশারায় একজন দাসকে ডাকেন। একটু পরেই এক দাস স্বর্ণের থালা নিয়ে সামনে আসে। থালায় ঝলমল করছে সোনা আর মূল্যবান রত্ন। রাজা সেই থালা সাধুর দিকে বাড়িয়ে দিয়ে বলেন, মহাশয়, এই ধনসম্পদ আমার পক্ষ থেকে আপনাকে উপহার। আপনি গ্রহণ করুন। দরবারের সবাই নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে থাকে। কিন্তু আশ্চর্যজনকভাবে সাধু শান্তভাবে হাসেন। তারপর ধীরে ধীরে সেই সোনার থালা আবার রাজার দিকে ফিরিয়ে দেন। রাজা বিস্মিত হয়ে বলেন, আপনি এই ধনসম্পদ নেবেন না কেন? এতে তো আপনার অনেক উপকার হবে। সাধু মৃদু কণ্ঠে বলেন, রাজা, যার মন শান্ত, তার কাছে পৃথিবীর সব ধনী তুচ্ছ। সত্যিকারের সুখ সোনা বা রত্নে নয়, মানুষের হৃদয়। এই কথা শুনে পুরো দরবার নিস্তব্ধ হয়ে যায়। রাজা বিক্রমাদিত্য কিছুক্ষণ চুপ করে